नमस्कार बंधुगण, हमें राजकुमार। अपनारा के इदानी देखे कल गतकाल के भिडियोते और सकल के धन्यवाद जानाबा यत भलोबासा देवार जन्य। हमें सत्य खूब गर्वित अपनारा के यत भलोबासा दिए कोटी कोटी प्रणाम सकल के समस्त त्रिपुरावासी के। हमें सबा के बोलते चाहिए विशेषकर टीवी 24 न्यूज चैनल के धन्यवाद जानाब एवं सन्दन संवाद माध्यम के धन्यवाद जानाब। हमार प्रणाम उनके दे हाँ जथेष्ट सहयोगिता कर सकल के जानिए रखब जो पीबी 24 न्यूज चैनल 18 घंटार भर 1 लाख बेसि व्यूज गए और अपन एत भलोबासा सत्य आज के गर्वित हमें क्षेत्र करत भलोबासा पासी एन हमें बोलते चाहिए अनेक भलोबासा दिए अनेक कमेंटो करेक प्रश्न आपनर मन भर और आज के प्रश्नगुल्लो उत्तर देवर जो भिडियो कर आज के अपन सकल प्रश्न जवाब मिले जाए तो भिडियो एक दीर्घ है किंतु दया सुनबें हमें जान सकले हमार कथा शुरार जो आग्रह एक दीर्घता समय लागले भिडियो सुनबें हमार समस्त कथागुलो आज के चेष्टा करब अपन सकल प्रश्न जवाब दीते। प्रथम जे प्रश्न जेटा अने के कमेंटर भर और यहाँ स्वाभाविक प्रश्न सकल मन आस पेट्रोल डिजेल विकल्प ठीक है इंजिन हो गए एखने कथा हल गए पेट्रोल डिजेल थे सरकार गवर्नमेंट टैक्स पाचे भाई तुम्हारे इंजिने एक टाका खर्च होना गवर्नमेंटे क्यों इनकाम भूलटा संशोधन करते चाहिए अपन प्रथमत तो एक कथा उदाहरण दिए बुझाते चाहिए आविष्कार एम एक जिनिस तूफान मत कखो क्यों अटकाते पर भविष्य तो पारे ना शुद्ध हमार मत आविष्कारक राजकुमार के ना शुद्ध अन्य कोई आविष्कार को क्यों समय ठेकाते पर कारण इंग्लैंडे जो प्रथम रेल लाइन का शुरू होनारा पढ़ें इतिहास तक तो इंग्लैंडे पार्लामेंटे एक पक्ष प्रचुर बिरोधिता कर क्या जे रेल लाइन बसान पर विभिन्न धरण क्षति हो अने काटा पड़े प्लस शब्द दूषण प्लस कलो धोआ अनेकधरण कारण देखिए किंतु तरपर रेल लाइन के अटकाते पर आएक्टा कथा हने तो जाना ना भारत जो सरकारी काजे कम्प्यूटर व्यवहार आईन पार्लामेंटे फाश हो चिलो तक तो पार्लामेंटर बिरोधी कक्ष तर बिरोधिता कर तर दाबी छो कम्प्यूटर जदि चालू है सरकारी काजे तक तो बेकारत समस्या बेड़े जाए बेकारा चाकरी पाना कारण एक कम्प्यूटर 10-20 जन काज एक किन्तु कि मजार विषय देखो आज के पृथ्वी एक दिन जो नेट ना थे सब काज अकिजू हो जाए बर्तमान डिजिटल इंडिया बा डिजिटल वर्ल्ड किछु भावा जाए ना कम्प्यूटर छाड़ा ताई ये धरण भूल त्रुटि हमें दूर करार जन्य एसेछि ए इंजिनेर जे टैक्सर जे समस्याटा एटा आमी आगे चिंता करेछि एखाने कोनो समस्या नाई कारण गवर्नमेंट किभाबे टैक्स पाच्छे आमी आपनादेर बुझाच्छि भारत तेल उत्पादित है उत्तोलन क्योंकि खूब कम परिमाण बेशिरभाग तेल बाहर थेके आमदानी करा है शुद्ध भारत ना पृथ्वी प्राय सब देश ही तेल आमदानी करे कारण तेलेर खनि सब देशे थाके ना और पर्याप्त परिमाणे तेल उत्तोलन करा सम्भव ना एक खनि थेके और एटा तो एकदिन फुरिये जाबे सकले जाने नि एखनि मेन विषय आमि आसछि प्रथमत कथा हलो गवर्नमेंट मन करेन आमि एकटा उदाहरण दिच्छि जस्ट एकटा उदाहरण मन करें गवर्नमेंट बाहर थे काचा तेल दाम सब समय कम बेस आप डाउन करते थे कखो बेसि कखो कम हमें एक एवरेज बुझाची अपन मन करूँ काचा तेल दाम मार्केटे बहर देश जो इम्पोर्ट कर भारत 50 टाका काचा तेल लिटार
মনে করেন 50 টাকা তাকে পরিশোধন করতে মনে করেন আর 10 টাকা খরচ হয় 60 টাকা খরচ হয় এখন 60 টাকা খরচ হয় কিন্তু গভর্নমেন্ট নিচ্ছে কত আমাদের কাছ থেকে 100 টাকা 110 টাকা ঠিক আছে 100 টাকা 110 টাকা এখানে গিয়ে প্রশ্ন হলো আমরা গভর্নমেন্টকে কত টাকা ট্যাক্স দিচ্ছি যদি গভর্নমেন্টের 60 টাকা খরচ হয় প্রতি লিটার তেলে আমাদের কাছ থেকে যদি 100 টাকা গভর্নমেন্ট নেয় 40 টাকা গভর্নমেন্টের লাভ হচ্ছে ঠিক আছে আর 60 টাকা যে আমাদের এখান থেকে 100 টাকা নিচ্ছে এখানে 60 টাকা চলে যাচ্ছে খরচে মানে যে দেশ থেকে তেল কিনছে ওই দেশে চলে যাচ্ছে টাকাটা এখানে প্রশ্ন হলো যদি ইয়ার ইঞ্জিনটা আসে তেল কেনার প্রশ্ন নয় ওই যে 60 টাকা চলে যাবে টাকাটা চলে যাবে না ভারতেই থেকে যাবে আর গভর্নমেন্ট নিচ্ছে কি 40 টাকা আপনাদের কাছ থেকে 100 টাকা বিক্রি করে মাত্র গভর্নমেন্টের লাভ 40 টাকা এখানে প্রশ্ন হলো গভর্নমেন্ট যদি 40 টাকা নিয়ে থাকে আর গভর্নমেন্ট বাইরের দেশে প্রচার করে দেয় 60 টাকা তাহলে ভারতের সম্পত্তি কি আয় হচ্ছে না অবনতি পথে যাচ্ছে ভারত আপনার কাছ থেকে 40 টাকা নিচ্ছে ঠিক আছে আর এখান থেকে 60 টাকা বিদেশে চলে যাচ্ছে পুরোপুরি লাভটা ভারতে কাজে লাগাতে পারছে না কারণ ভারতে যে টাকা নিচ্ছে 40 টাকা ঠিক আছে লাভ আপনার কাছ থেকে 100 টাকা নিচ্ছে 60 টাকা বাইরে দিয়ে দিচ্ছে তারপর 40 টাকা থাকছে কিন্তু ভারতের সম্পত্তির থেকে তো 60 টাকা চলে যাচ্ছে না এটা তো মানেন এখানে প্রশ্ন হলো তাহলে আপনার এই ইঞ্জিন অনেকে প্রশ্ন করেছে যে আপনার এই ইঞ্জিনে কিভাবে গভর্নমেন্ট ট্যাক্স দেবে ভাই এটার অনেক ধরনের সলিউশন আছে আর সকলে তো জানে নেই সব প্রশ্নের সমাধান আছে পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নেই যার কোনো উত্তর নেই ঠিক আছে আর এটা হলো একটু মুশকিল হয়তো সকলকে বুঝাতে একটু সময় লাগবে আর আমার তো বুঝাতেই হবে সকলকে কারণ আমাদের সাপোর্ট ছাড়া কোনো কাজই আমার কাছে এখন সম্ভব না মনে করেন আমার ইঞ্জিনটা এটা মার্কেটে এসে গেছে এখন ভারতে বর্তমানে প্রায় 16 কোটি ইঞ্জিন আছে মনে করেন 5 বছর পর 16 কোটি ইয়ার ইঞ্জিন ঠিক আছে পেট্রোল ডিজেল নেই এখন গভর্নমেন্ট কিভাবে ইনকাম করবে এখন বর্তমানে গভর্নমেন্টকে দেখতে হবে প্রতি মাসে গভর্নমেন্ট কত টাকা পেট্রোল থেকে ট্যাক্স পাচ্ছে এটা হলো বড় বিষয় গভর্নমেন্ট যদি দেখা যায় অ্যাভারেজ এত টাকা ট্যাক্স পাচ্ছে তাহলে গভর্নমেন্টের একটা হিসাব করতে হবে আমরা প্রতি গাড়ি থেকে কত টাকা ট্যাক্স পাচ্ছি প্রতি মাসে প্রতি গাড়ি থেকে যত টাকা ট্যাক্স পাচ্ছি আপনি এই ইঞ্জিন থেকে এত টাকা প্রতি মাসে ট্যাক্স নিয়ে নেন এটা একটা উপায় আছে এছাড়া আরেকটা সলিউশন আছে আমরা ডিজিটাল মিটার ইউজ করতে পারি আমি আপনাদের বোঝাতে সহজভাবে বোঝাতে চাই মনে করেন আমরা ইলেকট্রিক ইউজ করি এখানে একটা মিটার থাকে মিটার উপর সংখ্যা লেখা থাকে এখান থেকে বিল আসে এখানে এই সিস্টেমও হবে কত মিটার দূরেছে একটা চার্জ উঠবে এত মিটার পর আমাকে একটা বিল দিতে হবে প্রতি মাসে এটা একটা নাম্বার থাকবে এটা একটা ডিজিটাল সিস্টেম ইউজ করা হবে এই নাম্বার এত টাকা বিল উঠেছে উপর থেকে রিসিপ্ট কপি আসবে আপনার বিল পে করতে হবে এইভাবে হলে ট্যাক্সের সমস্যা সমাধান এটা খুঁজতে হবে সব প্রশ্নের উত্তর আছে কোনো প্রশ্নের অসমাধান না আর আমি যখন এই কাজ শুরু করেছিলাম সকলেই আমাকে বলেছে এটা অসম্ভব কাজ আকাশের চাঁদকে হাত দিয়ে ছোঁয়ার মতো আমাকে অনেকে অনেক কিছু বলেছে পাগলও বলেছে অনেকে টিটকারিও মেরেছে অনেকে দেখে এমনও বলেছে দেখ সায়েন্টিস্ট এসে গেছে ওর জন্য বাকি রয়ে গেছে আবিষ্কার আর পৃথিবীতে বৈজ্ঞানিকরা কী করছে ওর জন্য সব কিছু ঠিক আছে অনেক যন্ত্রণা লাঞ্ছনা সহ্য করেছি রাতের পর রাত কাজ করেছি রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত কাজ করেছি এমন এমন দিন গেছে 18 ঘন্টা কাজ করেছি আমি কখনোই বাড়িতে এত পড়াশোনা করিনি স্কুলে পড়াশোনা করেছি লেজার টাইমে আমার বন্ধু বান্ধবরা খেলতে যেত কিন্তু আমি তখন বই পড়তাম কারণ আমি জানি আমি বাড়িতে বই পড়তে পারতাম না আমি কাজ নিয়ে এক্সপেরিমেন্ট আমি 2008 থেকে যখন কাজ শুরু করেছি তখনই বিশ্বাস করবেন না আমি রাত্রে 2টার আগে ঘুমাতাম না পড়াশোনা করে রাত্রে 10টা পর বসে যেতাম 2টা পর্যন্ত এক্সপেরিমেন্ট করতাম আর এখন পর্যন্ত এটা করেই আসছি আমি এখানে আমি হয়তো বুঝাতে পেরেছি আপনাদের ট্যাক্সের সমস্যাটা এখানে মেইন ইস্যুতে আসি এই আবিষ্কারটা পৃথিবীর জন্য কেন জরুরি আমি আপনাদের বুঝাতে চাই পৃথিবীতে শুধু আমরা থাকি না বিভিন্ন প্রাণী থাকে সকলেরই পৃথিবীতে বাঁচার অধিকার আছে শুধু মানব সমাজের যে বাঁচার অধিকার আছে যে আমরা বাঁচবো আর পৃথিবীতে অন্য প্রাণীর বাঁচার দরকার নেই এটা হলে পৃথিবীর সন্তুলন বিগড়ে যাবে আমরা যদি সাধারণ একটা কাজ করি বিশেষ করে যদি না আমাদের ব্যাংকের তো প্রয়োজন নেই আমরা ব্যাংক সবকে যদি মেরে ফেলি এক বছর পর তার কুপ্রভাব দেখতে পাবো কী ধরনের আমরা ক্ষতিগ্রস্ত হই বিভিন্ন দিক দিয়ে পৃথিবীতে প্রতিটা প্রাণীর অস্তিত্ব আছে আর একটা কাজের জন্য বিশেষ একটা উদ্দেশ্য আছে প্রতিটা প্রাণীর বাঁচার
পৃথিবীতে এমন একটা প্রাণী বা জীব আপনি আমাকে দেখাতে পারবেন না যেটা অকামে, মানে কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নাই, কিন্তু পৃথিবীতে আছে। এমন একটা প্রাণী নেই, এমন একটা জীব নেই। এমনকি আজকে আপনি বিষ একটা জিনিস দেখেন, বিষটারও প্রয়োজন আছে। হয়তো কেউ খেয়ে মরে যায়, হয়তো এটা কৃষকরা ইউজ করে, সব জিনিসের একটা ইউজ আছে। এটার তো ইউজ আছে। আর আমি এটা করেছি আমার স্বপ্ন পলিউশন ফ্রি পৃথিবী গঠন করা। কারণ যেভাবে পৃথিবী চলছে এখন মুক্ত অক্সিজেন কোথাও খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। বিভিন্ন বড় বড় শহর 3 দিন 4 দিন বন্ধ হচ্ছে পলিউশন দূষণের কারণে। আর আমি মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিকে আমি প্রণাম জানাই, ওনার উদ্দেশ্যে বলতে চাই। মহাত্মা গান্ধীর আদর্শ উনি বিশ্বাসী, আর মহাত্মা গান্ধীও স্বচ্ছতার জন্য সারা জীবনে কাজ করে গেছেন। আর উনিও কাজ করছেন মিশন গঙ্গা, আমরা সকলে শুনেছি প্লাস ভিডিওতে দেখিয়েছি। মিশন গঙ্গা হচ্ছে এমন একটি পরিকল্পনা যেখানে গঙ্গার জল বিশুদ্ধ রাখার জন্য চেষ্টা করে যাচ্ছেন উনি। এরপরে ওনার একটা বিখ্যাত অভিযান যেটা সারা বিশ্বে খুব পপুলারিটি পেয়েছে, সাফাই অভিযান। বিজেপি সমর্থিত কর্মীরা বা বিভিন্ন লোকরা সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আমাদের এখানেও করে, সকলেই করে। আমি সকলকে অভিবাদন জানাবো এই কাজটা করার জন্য। সকলে নিজে উদ্যোগে এই কাজটা করেন, সাফাই অভিযান করেন, একটা মহান কাজ করেন। কিন্তু সবচেয়ে যে বড় দূষণ, আমরা সকলে বলে থাকি জলের অপর নাম জীবন। ঠিক আছে, জীবন এটা অস্বীকার করা যায় না। জল ছাড়া কোনো প্রাণী জগতের অস্তিত্ব টিকবে না, একটা গাছ টিকবে না, আমরা কীভাবে টিকবো? ঠিক আছে, কিন্তু বায়ু এমন একটা জিনিস, বায়ু ছাড়া এই পৃথিবীর কল্পনাই করা যায় না। আপনি জল ছাড়া হয়তো 3-4 দিন বেঁচে যাবেন, কিন্তু বায়ু ছাড়া 1 মিনিটও বাঁচতে পারবেন কি সন্দেহ আছে? আর যদি বায়ু দূষিত হয়ে যায় তাহলে জল সাফাই অভিযান এসব করে এতটা লাভ হবে না। কারণ আমরা যে শ্বাস নিচ্ছি এটাতে পিওর অক্সিজেন থাকা খুবই জরুরি। কারণ আজকে শ্বাসকষ্ট বিভিন্ন ধরনের রোগের কারণে বায়ু দূষণ। এখন আমি মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রীজিকে বলতে চাই, আদরণীয় প্রধানমন্ত্রীকে, আপনি স্বচ্ছ অভিযানে ভাগ নিয়েছেন, আর এটাও একটা অভিযান নেন, মিশন নেন যে আমি বায়ু দূষণ থেকে মুক্ত করার জন্য একটা মিশন চালাবো। এটা এমন একটা ইঞ্জিন, আপনাকে আজকের থেকে 1000 বছর বা 500 বছর আগের প্রাচীন ওয়েদারটা ফিরিয়ে দেবে। আজকে জঙ্গলে গেলেও ভালো পিওর অক্সিজেন পাওয়া যায় না। আর আমি এতটুকু বলতে পারি, আজকে যে পরিবেশে আমরা বেঁচে আছি আমাদের আয়ু দিন দিন কমছে। কারণ এই পরিবেশে যদি আমরা 60 বছর বেঁচে থাকি, সুস্থভাবে তো বেঁচে থাকতে পারবো না, এটা গ্যারেন্টি, বিভিন্ন অসুখ তো আসবেই। কিন্তু পিওর অক্সিজেন যখন পৃথিবীতে এসে যাবে, কার্বন ডাইঅক্সাইড পরিমাণ কমে যাবে, এতটুকু আমি বলতে পারি মানুষের আয়ু 10-20 বছর বেড়ে যাবে, আর বিভিন্ন রোগ দূর হয়ে যাবে। আর সবচেয়ে বড় একটা সমস্যা, এটা মানুষ ভাবে না কিন্তু এই সমস্যাটা সবসময় আমাকে চিন্তিত করে, ওজন স্তরের ক্ষতি। ক্লোরোফ্লোরোকার্বন, CFC, গ্লোবাল ওয়ার্মিং, বিভিন্ন ধরনের গ্রিনহাউস এফেক্ট, বিভিন্ন ধরনের ক্ষতিকর গ্যাসের প্রভাবে ওজন স্তরটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর ওজন স্তর হলো এমন একটা বিষয় যে পৃথিবী ধ্বংসের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে যদি এভাবে চলতে থাকে। কারণ যদি সূর্যের অতিবেগুনি রশ্মি কোনো কারণে সরাসরি পৃথিবীর বুকে এসে পড়ে, সমস্ত পৃথিবী জলে ছাই ছারখার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর ওজন স্তরকে রক্ষা করতে গেলে এই ধরনের আবিষ্কারকে সমর্থন জানাতে হবে সকলকে। এটা শুধু রাজকুমার আবিষ্কার না, এটা সমস্ত ত্রিপুরাবাসীর আবিষ্কার, সমস্ত মরাছড়া আবিষ্কার, সমস্ত কমলপুরবাসীদের আবিষ্কার, এটা ভারতের আবিষ্কার, এটা পৃথিবীর আবিষ্কার। এতে শুধু রাজকুমারের যোগদান নাই, এটা যোগদান আছে সকলের, সকলের আশীর্বাদ আছে সাথে। আর্কিমিডিস, গ্যালিলিও, লিওনার্দো দা ভিঞ্চি আমার ফেভারিট, এডিসন, মহান বিজ্ঞানী আইনস্টাইন, সকলকে আমি আদর্শ মেনে ছোটবেলা থেকে তাদের কাহিনী শুনতাম। ছোটবেলা থেকে শখ ছিল বড় হয়ে তাদের মতো হব, কিন্তু আজকে আমি মনে মনে ভাবি কত বোকা। কারণ তারা ভগবানের মতো, আমি শিষ্য, কখনো তাদের সমান বরাবর কেউ হবার স্বপ্ন দেখতে পারে না। আর বাস্তবে আমি তাদের পায়ের ধুলো বরাবরও না, আর আমি সবসময় তাদের পায়ের নিচে থাকতে চাই। কারণ এইসব মহান ব্যক্তির বরাবর কেউ কখনো হতে পারবে না। আর সবসময় আমি তাদেরকে আদর্শ মেনে এসেছি, আর আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে সবসময়।
লীনদুদা বেঞ্চি ওনার কার্যকলাপ, ওনার ব্যক্তিত্ব, গ্যালিলিও, আর্কিমিডিস, আইনস্টাইন, আর বিশেষ করে আমার সবচেয়ে ফেভারিট এডিসন, ওনার আবিষ্কারগুলি। স্কুলে পড়াশোনা না করো কীভাবে একটা পৃথিবীর মহান বিজ্ঞানী হওয়া যায় এডিসন দেখিয়েছেন। আজকে যে বাল্ব দেখতে পাচ্ছেন সব ওনার আবিষ্কার, সব কিছু আজকে সম্ভব হয়েছে ওনাদের জন্য। যদি ওনারা না করতেন হয়তো আজকে আমি যে থাকতে পারতাম না, আপনারা যে মোবাইলটা ধরছেন সেটাও হতো না। এখানে সবচেয়ে বড় বিষয় হলো আবিষ্কারের মধ্যে প্যাটার্নটা। প্যাটার্ন এমন একটা জিনিস যেটা ছাড়া আবিষ্কারের বলতে পারেন কোনো মূল্যই নাই। যে আবিষ্কার করেছে তার কোনো আবিষ্কারকের কোনো মূল্যই নাই। আর তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমাদের সকলের ফেভারিট বাঙালি বিজ্ঞানী ডাক্তার জগদীশ চন্দ্র বসু। ডক্টর জগদীশ চন্দ্র বসুকে চেনে না ভারতের এমন কোনো মানুষ নেই। আর ওনার জীবনেও সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, পৃথিবীর সবচেয়ে জটিলতম আবিষ্কারের মধ্যে একটা আবিষ্কার, বেতার আবিষ্কার। বর্তমান যেটা আমরা ওয়াইফাই ইউজ করি ওটা ওনারই অবদান। কিন্তু বেতার আবিষ্কার ওনার জীবনের সবচেয়ে বড় একটা বেদনাদায়ক অধ্যায়ও ছিল। কারণ যখন বেতার আবিষ্কার নিয়ে উনি আমেরিকা গিয়েছিলেন তখন ওনার সাথেই ছিলেন ওনার বন্ধু ইতালির মহান বিজ্ঞানী মার্কুনি। তিনি বিশ্বাস করে ওনাকে ওনার মডেলটা দেখিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে মার্কুনি প্যাটার্ন নিয়ে নিয়ে চালাকি করে আর নোবেল পুরস্কারটা ওনার হাতে চলে যায়, যার জন্য জগদীশ চন্দ্র বসু সারা জীবনের জন্য পদার্থবিজ্ঞান ছেড়ে দেন এবং জীববিজ্ঞানে মনোযোগ করেন, মনোনিবেশ করেন। তারপর উনি প্রথম আবিষ্কার করেন উদ্ভিদের প্রাণ আছে, আর এই বিষয়টা একটা যন্ত্রের মাধ্যমে প্রমাণ করেন। উনি একটা যন্ত্রের মাধ্যমে দেখিয়েছিলেন একটা বিষ পর্যন্ত একটা গাছের মধ্যে ঢেলে দিলে গাছটা কষ্ট পায়, আর এই যন্ত্র উনি আর ভুল করেনি, প্যাটার্ন নিয়ে নেন। সকলে জানতে পারবেন আপনারা ওনাদের সম্বন্ধে বিভিন্ন ভিডিও দেখলে। এখন বর্তমান পৃথিবীতে এই ইঞ্জিনের অনেক বেশি প্রয়োজন। আমি তো বুঝিয়েছি, ট্যাক্সের সমস্যাটা বুঝিয়ে দিয়েছি, গ্রিন হাউসের প্রভাবটা বুঝিয়ে দিয়েছি। বর্তমানে আপনারা যদি একটা সুস্থ পরিবেশ পেতে চান, আর সকলেই চায়, কে চায় না পৃথিবী ধ্বংস হয়ে যাক, কেউ এমন চায় না। আর ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের একটা ভালো জিনিস উপহার দিতে হবে। এটা এমন না যে আমি বাঁচবো, ঠিক আছে 20 বছর 50 বছর 60 বছর বেঁচে যাব, তারপর পৃথিবী চুলোই যাক, এটা না। এটা যদি আমাদের পূর্বপুরুষরা ভাবতো তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে সমস্ত পৃথিবীকে ধ্বংস করে ফেলতো, যে আমাদের পরে আর পৃথিবীতে কে আছে কে না এটা দেখে লাভ নেই। কিন্তু এভাবে চলে না। মানব সভ্যতাকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে হলে এই আবিষ্কারটা, এটা এমন একটা আবিষ্কার আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটা মিশন নিয়ে আমি কাজ করছি 2008 থেকে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি 2022 মার্চের 23 তারিখ মিশন পুরোপুরি কমপ্লিট হয়েছে, সাকসেস হয়েছে, সকলে আশীর্বাদে। আমি এটা বলতে চাই যে এটা এমন একটা মিশন, আর এটা অনেক বেশি মুশকিল ছিল। প্রথম 0 থেকে শুরু করেছিলাম, আজকে 99 আছি, আর 100 কোনো যেতে পারবো না। কোনো কাজ 100% পারফেক্ট কখনো থাকে না, কারণ আপনার হাতে যে মোবাইল ফোনটা আছে এটাও 100% পারফেক্ট না, কারণ এর থেকে একটা ভালো মডেল আসবে। প্রথম আমরা গোল টিভি দেখেছি, এটাও 99% পারফেক্ট ছিল, 100% না। তাই এসেছে কালার টিভি, এটাও 99% ছিল, 100% নয়। তারপর ফ্ল্যাট টিভি, তারপর LCD, LED বিভিন্ন, এখন 3D, মানে কোনো 3D টেকনিকও 99%, 100% পারফেক্ট না, ঠিক আমি 99% ধরে নেব আমি আছি। এই ইঞ্জিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা বাতাস কখনো শেষ হবে না, কখনো শেষ হবে না। ইঞ্জিন চলাকালীন বাতাস কোনো দিনই শেষ হবে না, কিন্তু বাই চান্স যদি কোনো কারণবশত ট্যাঙ্কি লিক হয়ে যায়, কোনো পাইপ ভেঙে যায়, খুলে যায়, এটা দুর্ঘটনা বশত বছরে 1-2 হতে পারে, নাও হতে পারে। আর এটা হলেও কোনো সমস্যা নয়, ঠিক করা যাবে। গাড়ি অনেক সময় পাংচার হয়ে যায় আমাদের অজান্তে, ঠিক আছে, এটা কোনো সমস্যা না, কিন্তু বাতাস শেষ হবে না। আর এটা শক্তি, আমি এনার্জির সাথে কখনো কম্প্রোমাইজ করিনি। আমার সবসময় টার্গেট ছিল পেট্রোল ডিজেল গাড়ি, আমি এমন একটা ইঞ্জিন বানাবো যেটা টমটমের মতো হবে না, সোলার এনার্জি চালিত গাড়ির মতো হবে না, ব্যাটারি চালিত ইঞ্জিনের মতো হবে না, এটা সরাসরি পেট্রোল ডিজেলকে টক্কর দিবে। এটাই এমন একটা ইঞ্জিন যেটা পেট্রোল ডিজেল থেকে 10-15 গুণ বেশি শক্তিশালী ইঞ্জিন, সমান আকারের
ইঞ্জিনের যদি তুলনা করা যায় পেট্রোল ডিজেল ইঞ্জিন এর আগে পিছু দাঁড়াবে না। এটা এত শক্তিশালী ইঞ্জিন, এটা শক্তি চমৎকার শক্তি, এতই মানে পৃথিবীতে না আসা পর্যন্ত আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা মিশনটা অনেক মুশকিল ছিল, তাই মিশনের নাম দিয়েছিলাম আমি মিশন ইম্পসিবল। মিশন ইম্পসিবল নাম দিয়েছিলাম এই কারণেই, কারণটা ছিল বিষয়টা কতটা জটিল এটা বুঝার জন্য। আর সকলকে জানিয়ে রাখি, আমি এটা বললে হয়তো ভাববেন ছেলেটা নিজের প্রশংসা করছে, কিন্তু এটা এমন না, নিজের সম্বন্ধে কিছু বিস্তারিত বলতে চাই। আমি স্কুল জীবন থেকে খুব মেধাবী ছিলাম, ক্লাসে সবসময় টপ ফাইভে আমার নাম ছিল। বিশেষ করে কোনো সময় কখনো ওই ফার্স্ট হতে পারিনি, সেকেন্ড অনেকবার ছিলাম, থার্ড ফোর ফাইভ ছিলাম, বেশিরভাগ ক্ষেত্রেই টপ ফাইভ ছিলাম। আর স্কুল জীবনে সবচেয়ে বেশি শ্রেণীমন্ত্রী আমি ছিলাম, বিশেষ করে লাগাতার সাত আট বছর আমি স্কুলে শ্রেণীমন্ত্রী ছিলাম। আর সকলে সম্মান করত, সুসমানের ক্লাসেও ছিলাম, মেয়েদের সাথেও কথা বলতাম না, আর ওরাও ভয় পেত। আমি অনেক জিদি ছিলাম ছোটোবেলা থেকেই, কারণ আমি কখনো অর্জুনকে নিজের আদর্শ মানিনি, আমি সবসময় মেনে এসেছি একলব্যকে নিজের আদর্শ। আমি সবসময় একলব্যর মতো হতে চেয়েছিলাম, কারণ একলব্য এমন একটা ব্যক্তিত্ব যিনি অনেক জিদি ছিলেন আর নিজের আগ্রহে কোনো কিছু করতে চেয়েছিলেন। অর্জুন ঠিক আছে, ওনার মহান যোদ্ধা, কিন্তু ওনার থেকে বেশি আগ্রহ ছিল দ্রোণাচার্যের। ওনার চেষ্টা ছিল অর্জুনকে পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর বানানো, কিন্তু একলব্য নিজের চেষ্টায় পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্ধর হতে চেয়েছিল। আর আমি সবসময় ওনাকে অনুসরণ করে এসেছি। এখানে আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আছে, আমি তার উত্তর দেব। এটা অনেকে মনে প্রশ্ন করবেন, পৃথিবীতে এত বৈজ্ঞানিকরা আছে, কেন এই ইঞ্জিনটা সাকসেস করতে পারেনি, তুমি কীভাবে করেছো? এটার একটা কারণ, পৃথিবীতে একটা সূত্র আছে শক্তির, শক্তি কখনো সৃষ্টি করা যায় না, ধ্বংস করা যায় না, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত করা যায়। নর্মাল উদাহরণ, প্রতিটা বস্তুতে শক্তি আছে, আপনি একটা কাঠের ভিতর স্মৃতিশক্তি জমিত আছে, কিন্তু আপনি যদি শক্তিটা কমান্ড পেতে চান, এটা আগুন ধরিয়ে দেন, তাপ শক্তির মাধ্যমে শক্তিটা বের হয়ে যাবে, বের হয়ে পৃথিবীতেই থাকবে, শক্তি কখনো ধ্বংস হবে না। আপনি কোনো কিছুকে ঠেলা দেন, আপনার শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়, শক্তিটা এভাবে এদিকে রূপান্তরিত হবে, একটা শক্তি থেকে আরেকটা শক্তি গতিশক্তির কারণে তাপ শক্তি উৎপন্ন হবে, শক্তি বিভিন্নভাবে রূপান্তরিত হতে হতে শেষ হয়ে যায়। কিন্তু আমি এখানে কিছুটা নতুন একটা সূত্রের আবিষ্কার করেছি, যে সূত্র পৃথিবীতে কারো কেছেন নেই। এই সূত্র সন্ধান করেছিলাম 2018 সাল থেকে, আর 2022 সালে কমপ্লিট হয়েছে। আর এই সূত্রের উপর নির্ভর করেই আমার এই আবিষ্কারটা। এটা এমন একটা সূত্র পৃথিবীতে শুধুমাত্র আমিই জানি, আর এটা এত সিক্রেট ফর্মুলা, আমি কাউকে এটা সম্বন্ধে বিস্তারিত বলতে পারবো না। এতটুকু বলতে চাই, সব কিছু আমার মগজে আছে, আমি কোথাও কোনো জায়গায় লিখিনি, কারণ আচার্য জগদীশ চন্দ্র বসু ওনার হাতে যে ভুলটা হয়েছিল আমি ওটা করতে চাই না, কারণ উনিও একজন বাঙালি আর আমিও একজন বাঙালি হয়ে আমি এই ভুলটা দ্বিতীয়বার দৌড়াতে চাই না। সব কিছু আমার মগজে রেখেছি। আর পৃথিবীতে কোনো কিছু অসম্ভব না, আপনারা অনেক কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাদের। আর সকলের প্রশ্নের উত্তর আমি দেব। এটার মধ্যে আপনারা যদি কোনো কিছু নেগেটিভ খুঁজছেন বা খুঁজতে চান, ঠিক আছে, সব কাজের মধ্যে নেগেটিভ কিছু একটা পার্ট থাকতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমার দেখা এই আবিষ্কারের মধ্যে নেগেটিভ কিছু আমি এখন পর্যন্ত খুঁজে বের করতে পারিনি। এটা আমি ঘোষণা করেছি মাইলেজ ফ্রি, পৃথিবীতে এটা এমন একটা ইঞ্জিন মাইলেজ ফ্রি, যখন গাড়ি আসবে কোনো মাইলেজ থাকবে না। আজকে আপনার গাড়িতে 20 কিলোমিটার, 25 কিলোমিটার, 50 কিলোমিটার বাইকে বা মোটর সাইকেলে মাইলেজ আছে, কিন্তু এটাতে কোনো মাইলেজ থাকবে না। ঠিক আছে, একটা বিষয়ে মাইলেজের কথা আপনারা বলতে পারেন, সেটা হলো মোবিল, কিন্তু এটা একটা কোল্ড ইঞ্জিন, এটা হিট হবে না, এটা এত সাউন্ডও করবে না, পরিবেশ দূষণ তো করবেই না, এটা তো সম্পূর্ণ গ্যারেন্টি, কিন্তু মোবিল ইউজ হবে, আর মোবিল তো এক না একদিন ক্ষয় হয়, এটা ঠিক আছে। কিন্তু মনে করেন একটা গাড়িতে 2000 কিলোমিটার পর মোবিল চেঞ্জ করতে লাগে, কিন্তু এই গাড়িতে আপনি মোবিল চেঞ্জ করবেন 20,000-30,000 কিলোমিটার পর, কারণ পেট্রোল ডিজেল ইঞ্জিনে আগুনের মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, তাপ শক্তির কারণে অনেক হিট ইঞ্জিন পেট্রোলটা পড়ে যায়, ডিজেলটা পড়ে যায়, সরি আর মোবিলটা পড়ে যায়, কিন্তু এটাতে মোবিল পড়বে না, এটা একটা কোল্ড ইঞ্জিন, ঠান্ডা ইঞ্জিন, অনেক বেশি মাইলেজ দেবে। তাহলে এটা এখানে আমরা মাইলেজের প্রশ্ন বা মাইলেজের কথাটা তুলি না এখানে,
মানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে অনেকে কমেন্ট করেছেন ভাই ইঞ্জিন ঠিক আছে তার গতি কম দেখছি এখানে ঠিকমতো গতি আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব ভালোভাবে দেখাতে এগুলো যে আপনারা দেখছেন সবগুলো আমার হাতে তৈরি এখানে দেখেন হোল্ডিং মেশিন দিয়ে বানিয়েছি আর যে আপনারা পার্টসগুলো দেখছেন এগুলো দেখছেন এগুলো দেখছেন সবগুলোর মধ্যে এত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস ইউজ করছি আর এগুলো এত দুর্বল হাত দিয়ে বানিয়েছি আমি যদি ইচ্ছা করে বেশি প্রেসার দেই বা এটাকে একটু শক্তিশালী করে বা বেশি গতিতে দেখাতে চাই তাহলে হয়তো যে কোনো জায়গা যে কোনো কিছু ভেঙে যেতে পারে খুলে যেতে পারে যে কোনো অঘটন ঘটে যেতে পারে তাই আমি একটা এমন একটা কন্ট্রোলে গতি রেখেছি এই টাকচারটা সহ্য করতে পারে এটা এমন না যে আপনি আমাকে বললেন ভাই পেট্রোল ডিজেল গাড়ি 100 কিলোমিটার মাইলেজ দেয় তোমার গাড়ি কি পারবে আমি বলবো 100 কিলোমিটার যদি একটা পেট্রোল ডিজেল গাড়ির মাইলেজ দেয় আমার গাড়ি 200 কিলোমিটার দেবে কোনো সমস্যা নাই মাইলেজ সব কিছু আমার উপর আমার ইচ্ছার উপর নির্ভর করে আমি ইঞ্জিনকে কত শক্তিশালী করব আশা করি বিষয়গুলো আপনাদের বুঝাতে পেরেছি জানি না কতটা পেরেছি কিন্তু কেন বুঝাচ্ছি এটারও প্রয়োজন আছে কারণ আবিষ্কারটা সকলের সকলের জানার অধিকার আছে আর সকলে আমার কাজকে সাপোর্ট করবেন কারণ আপনারা নিজেরা দেখেন সকলে গরিব আমিও গরিব অনেক কষ্টে কেটেছে তারই একটা কাহিনী আমি শেয়ার করছি ছোট্ট কাহিনী বেশি করব না আমি তো বলেছি স্কুল লাইফের কথা কিন্তু পুরোপুরি বলিনি মাধ্যমিকে আমার মার্ক ছিল 55% ওই সময় মাধ্যমিক অনেক টাফ ছিল বর্তমান থেকে 12 58% আর একটা কথা বলে রাখি আমি আম্বেদকরেরও সার্টিফিকেট আছে আমার কাছে আর ক্লাস টেনে থাকাকালীন সময়ে কমলপুর সাব ডিভিশনে সরকারি একটা কুইজ কম্পিটিশন হয়েছিল সম্পূর্ণ কমলপুর সাব ডিভিশনের মধ্যে আমি প্রথম হয়েছিলাম সার্টিফিকেট আছে আমার সরকারি সার্টিফিকেট আর গ্র্যাজুয়েশনে আমার মার্ক 60% আমি হিস্ট্রি অনার্স নিয়েছিলাম একটা কারণে হিস্ট্রির তো ভালো স্টুডেন্ট ছিলাম সবসময় হিস্ট্রিতে আমার মার্ক 70% 80% থাকতো আর এটা আমার পরিশ্রমও কম লাগতো কারণ আমার আবিষ্কারের কাজে আমি বেশি মনোযোগ দিতাম এই কারণে পড়ার সময় কম ছিল তাই হিস্ট্রি নিয়েছিলাম এখানে একটা কাহিনী আমি আপনাদের শোনাতে চাই যখন কলেজে ভর্তি হয়েছিলাম তখন আমি টিউশনি পড়তে যেতাম স্যারের কাছে যখন যেতাম এখান থেকে কলেজ প্রায় 7.5-8 কিলোমিটার রাস্তা আর ক্লাস শুরু হতো সকাল 10টার সময় আর স্যার কোচিং করতেন 6:30 বা 7টার দিকে আমাদের অলরেডি 6:30 আগে গিয়ে পৌঁছতে এখানে উপস্থিত থাকতে হতো তখন আমার মনে পড়ে দিনগুলা শীতের দিন বেশিরভাগ খোয়াশার মধ্যে আমি 5:30টার দিকে রওনা হইতাম সাইকেল নিয়ে এত টাকা ছিল না আমার যে আমি গাড়ি দিয়ে যাবার সকালে তো গাড়ি ফিরত না কলেজ ড্রেস পরে যেতাম কারণ স্যারের কোচিং শেষ হওয়ার সাথে সাথে 9টার দিকে কোচিং শেষ হয়ে যেত আমরা কলেজে 9টার দিকে প্রবেশ করতাম 10টা থেকে ক্লাস শুরু তখন বাড়ি থেকে 10 টাকা দিয়ে যেত টিফিন খাওয়ার জন্য কিন্তু টাকাটা আমি বাঁচিয়ে রাখতাম কারণ টাকাটা আমার জানি 10 টাকা আমার জন্য খুবই উপকারী এই কাজের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল এক্সপেরিমেন্ট করার জন্য তাই আমি বাড়িতে মিথ্যে বলতাম আমি 10 টাকা যখন মা জিজ্ঞেস করতো কিছু খেয়েছিস ইচ্ছে করে আমি মিথ্যে বলতাম খেয়েছি পরিস্থিতি এত খারাপ ছিল একবার একটা টাকার অভাবে আমি ব্লাড বিক্রি করতে চেয়েছিলাম কাজের এক্সপেরিমেন্ট করার জন্য দিনগুলো আজ মনে করে অনেক বেশি কষ্ট হয় কিন্তু দিন বদলেছে অনেকে সহায়তা করেছেন সকলকে তো ধন্যবাদ লাখ লাখ টাকা দিয়ে সহায়তা করেছেন সকলে আমার মাসি ওনাকে অনেক ধন্যবাদ উনি নিজেই ব্যক্তিগতভাবে 5 লাখ টাকার উপর খরচ করেছেন আমার পর্দা টিএসএর চাকরি করে উনিও লাখ লাখ টাকা দিয়েছেন আর আমার মা সর্বোচ্চ খরচ যা কিছু ছিল সব কিছু দিয়ে দিয়েছেন আমাকে
আমি ধন্যবাদ জানাতে চাবো আমার সহযোগী গণেশ চক্রবর্তীকে। উনি আমার কাছে ভগবানের মতো সবসময় উনি আমার পথ প্রদর্শন করেছেন। ওনার সাথে আমার পরিচয় 2017 সালে, ওনার হোল্ডিংয়ের দোকান আছে, মেশিনটা ওনারই। আস্তে আস্তে ওনার সাথে আমি কাজ করি। উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে কাজের কোনো পয়সা নেবেন না উনি, আর উনি বছরের পর বছর আমার সাথে এক্সপেরিমেন্ট করেছেন, নিজের শ্রম দিয়েছেন, ধন্যবাদ ওনাকে। কখনো টাকা নেননি। অনেক সময় বড় ধরনের কাজ ছিল, জটিল ফাংশন, আমি ওনার কাছে যা যেতাম জানার জন্য 150-200 টাকা যে জায়গার খরচ, উনি বলতেন বনি হইনি 10 টাকা দিয়ে দে, জোর করে 50 টাকা দিলে উনি নিতে চেতেন না। কিন্তু মানুষটা অনেকেই গরিব, সময় মতো বন্ধনের টাকাও দিতে পারতেন না। কিন্তু যখনই ওনার বাড়িতে আমি যেতাম, আমাকে চক্রবর্তী কিন্তু উনি অবহেলা করতেন না, সাথে নিয়ে ভাত খাওয়াতেন। যখনই আমি ওর বাড়িতে গিয়েছি, একসাথে বসে ভাত না খাইয়ে উনি আমাকে আসতে দেননি। রাত্রে 12টা-1টা পর্যন্ত উনি এখানে কাজ করেছেন আমার সাথে, আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। উনি ধন্যবাদ, ওনাকে বিভিন্নভাবে নিজের শ্রম দিয়েছেন, যে সময় দরকার ছিল, প্রয়োজন ছিল, সহযোগিতা করেছেন, ওনাকে ধন্যবাদ। সকলকেই ধন্যবাদ, ওনারা যে সহায়তা করেছেন তা আমার জন্য ভগবান থেকে কম না। সকলের নজরে আমি ভগবানকে পেয়েছি। আমি ওনাদের কাছে সর্বদা ঋণী, কারণ ওনাদের এই সহযোগিতা ছাড়া এখানে পৌঁছা সম্ভব ছিল না। আমি কোনো ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি পার্টিতে সমর্থনও করি না বা বিরোধিতা করি না, কিন্তু এতটুকু বলতে চাই, যখন বিজেপি পার্টি এসেছিল 2018 সালে, আমার আশিস দাসের সাথে ওনার সাথে দেখা হয়েছিল। তখন উনি রাস্তাতে আমাকে দেখেছিলেন, দেখেই আমাকে ডাক দিলেন, ভাই এদিকে আসো। আমি ওনাকে স্যার বলেছিলাম না, স্যার বলতে হবে না, উনি বলেছেন আমাকে দাদা বলে ডাক, তোর বাবাকে আমি কাকু বলে ডাকি, ঠিক আছে। আমি হাত মেলাতে গিয়েছিলাম, উনি বলেছেন না, হাত মিলিস না, আমার হাত ময়লা লেগে যাবে। কিন্তু তারপর আমি জোর করে হাত মিলিয়েছিলাম, তারপর ওনার সাথে আমার পরিচয়। উনি বিভিন্নভাবে সহায়তা করেছেন আমার কাজেকে, বলেছেন টাকা যা লাগে আমি তোকে সাহায্য করব, যেভাবে হোক, তার জন্য চুরি করতে যদি হয় তাও করব। করেছেন 30-40 হাজার টাকা উনি আমাকে সাহায্য করেছেন, যখনই চেয়েছি, কখনো না করেননি। আমার মনে আছে একদিন ওনার কাকাতো বোনের সম্ভবত বিয়ে ছিল, আমার খুব দরকার ছিল ওনার সাথে দেখা করার, টাকার প্রয়োজন ছিল। তখন আমি ওনাকে গিয়ে ফোন করি, উনি বিয়ে বাড়িতে ছিলেন, শুধুমাত্র বরযাত্রী এটি এসেছে, ওনার বাড়িতে অনেক লোক উঠানে বসে আছে। আমি যখন ফোন করলাম, দাদা আমার তো খুব প্রয়োজন, একটু আসতে পারবেন? তখন উনি বললেন ঠিক আছে, তুই বসে থাক, আমি এক্ষণে আসছি। উনি ফটাফট বিয়ে ফালিয়ে চলে ফেলে রেখে চলে আসলেন আমার সাথে। এসে আমাকে বললেন কি প্রবলেম দাদা, এমন এমন, চল ঘরে চল, ঠিক আছে, সব বাইরে বসে আছে, অনেক মানুষ এসেছিল ওর সময় ওনার সাথে দেখা করার জন্য। কিন্তু গেলেন আমার সাথে, আমার সহযোগী গণেশ কাকু ছিল, আমাকে উনি ওনারা দুজন বসেছিলেন, আমার মনে আছে, বিছানার ওপর আমাকে চেয়ার বসে দিয়েছিলেন। আমি না দাদা আমাকে চেয়ার কেন দিচ্ছেন? উনি বললেন না, তোর সাথে চেয়ারে বসার যোগ্যতা আমাদের নেই রে, তুই চেয়ারে বস, উনি আমাকে বলেছিলেন। আমি না না দাদা এইভাবে আমাকে লজ্জা দেবেন না, আমি আপনার সঙ্গে চেয়ারে বসার যোগ্য নই, আমি বরং মাটিতে বসছি। না না ঠিক আছে, তুই চৌকিতে বস, আমরা বসছি চেয়ারে। ওই সম্মানগুলো আমাকে অনুপ্রাণিত করেছে। পৃথিবীতে হয়তো প্রথম ওইটাই সম্মান ছিল, একটা এমএলএর কাছ থেকে এত বড় সম্মান পাওয়া, সত্যি ভাগ্যের ব্যাপার। কিন্তু ঠিক আছে, দুর্ভাগ্যবশত এখন পরিস্থিতি ঠিক আছে, আগের মতো নেই। কিন্তু বর্তমান সময়ের বিজেপি কার্যকর্তা প্রত্যুষ চক্রবর্তী, আমার কাকু, ওনাকে ধন্যবাদ জানাবো, যথেষ্টভাবে উনি সহযোগিতা করেছেন, যতটা সম্ভব উনি চেষ্টা করেছেন আমার কাজকে সকলের সামনে আনার জন্য, ধন্যবাদ। আর আমি মিডিয়া চ্যানেলের কাছে কৃতজ্ঞ থাকবো, ঋণী থাকবো, ওনারা আমার কথা শুনেছেন, কথা রেখেছেন। আর সকল মিডিয়া চ্যানেলকে এখন আমি রিকোয়েস্ট করব, আপনারা আমাকে সহযোগিতা করেন, আমার বার্তা সিএম স্যার, পিএম স্যার,
সকলের কাছে পৌঁছাতে সহায়তা করেন, কারণ আবিষ্কারটা শুধু আমার না, এটার পিছনে অনেক করুণ কাহিনী আছে, হয়তো বলতে বলতে মাস লেগে যাবে, শেষ হবে না। বিশ্বাস করবেন না, আমার শরীরের 90% উপর যা দাগ শুধুমাত্র আবিষ্কার করতে গিয়ে। এটা তো দেখছেন নর্মাল ইঞ্জিন, কিন্তু অরিজিনাল ইঞ্জিন অনেক ব্যাপক শক্তিশালী আর অনেক বেশি ঝঞ্ঝাল, অনেক বেশি রিক ছিল, যান যাবার রিক ছিল, অনেকবার অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছি, কিন্তু প্রায় সময় হাত পাও কেটে যেত, ঝরে যেত, রক্ত ঝরতো, কিন্তু কখনো আফসোস করিনি, কারণ জানি রক্তটা পৃথিবীর একটা ভালো কাজে বেরোচ্ছে, কোনো খারাপ কাজে না। সবসময় আমি তার জন্য আফসোস করিনি, কিন্তু ধ্যান রেখেছি যাতে বড় ধরনের কোনো ক্ষতি না হয় আমার কোনো অঙ্গে।